আসসালামু আলাইকুম। আমি আবু মুরসালিন, পড়াশোনা করতেছি ঢাকা মেডিকেল কলেজ এমবিবিএস পঞ্চম বর্ষে। তো আমরা এর আগের 3টা ভিডিওতে রেসপিরেটরি সিস্টেমের ইন্সপেকশন, পালপেশন এবং পারকাশন করে এসেছি। আমরা আজকে লাস্টের পার্ট, যেটা হচ্ছে অস্কালটেশন। অস্কালটেশন করবো। অস্কালটেশনের শুরুতে আমাদের পেশেন্টকে এক্সপোজ করে নিতে হবে এবং পেশেন্টের পারমিশন নিতে হবে। পেশেন্টের পারমিশন আমাদের নেওয়া আছে, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা অস্কালটেশন শুরু করবো। তো অস্কালটেশনে আমরা মূলত দুইটা জিনিস দেখি। একটা হচ্ছে ব্রেথ সাউন্ড এবং সাথে কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা, এবং তার সাথে আমরা দেখি হচ্ছে ভোকাল রেজোনেন্স সম্পর্কে। তাইলে আমরা প্রথমে হচ্ছে গিয়ে ব্রেথ সাউন্ডটা দেখে নেব। তো ব্রেথ সাউন্ডটা দেখার জন্য আমরা হচ্ছে গিয়ে আমাদের স্টেথোস্কোপটা নিয়ে, যেহেতু লাংসের অ্যাপেক্সটা আমাদের সুপ্রাক্লাভিকুলার রিজিয়নে, আমরা অ্যাপেক্সটা হচ্ছে গিয়ে আমাদের স্টেথোস্কোপের বেল দিয়ে দেখে নিব বাবা। আর পেশেন্টকে আমরা ইনস্ট্রাকশন দিব জোরে জোরে শ্বাস নিতে এবং ছাড়তে। বাবা, জোরে জোরে শ্বাস নিবেন এবং ছাড়বেন। এরপর আমরা হচ্ছে ঘুরিয়ে নিয়ে ডায়াফ্রাম দিয়েই দেখব। জোরে জোরে শ্বাস নেন এবং ছাড়েন। আমরা অ্যান্টেরিয়র অ্যাক্সিলারি লাইন বরাবরও দেখে নিব একটু। এভাবে আমরা লাংসের প্রত্যেকটা এরিয়াতে আসলে ব্রেথ সাউন্ডগুলো দেখে নিব এবং সাথে কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা সেটাও আমরা দেখে নিব। তো ব্রেথ সাউন্ড আমাদের নর্মাল মানুষের ক্ষেত্রে ব্রেথ সাউন্ড হয় হচ্ছে গিয়ে ভেসিকুলার। তো ভেসিকুলার ব্রেথ সাউন্ড কাকে বলে? সেই ক্ষেত্রে হচ্ছে ভেসিকুলার ব্রেথ সাউন্ডে আমাদের ইন্সপিরেশনটা একটু বেশি সময় ধরে হয়, এক্সপিরেশনটা একটু কম সময় ধরে হয়। আমরা নর্মাল ফিজিওলজি হিসেবে জানি যে ইন্সপিরেশনটা আমাদের 3 সেকেন্ড সময় ধরে হয় এবং এক্সপিরেশনটা আমাদের 2 সেকেন্ড সময় ধরে হয়। তো লাংসে যদি কোনো প্যাথোলজি থাকে সেক্ষেত্রে হচ্ছে কি আমরা ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড পেতে পারি। তো ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড আমরা কিভাবে জানবো? আমরা হচ্ছে গিয়ে নিজেদের স্টেথোস্কোপটা নিয়ে আমরা ট্রাকিয়ার উপর বসাইলে যে ব্রেথ সাউন্ডটা পাবো সেটাই হচ্ছে কি আমাদের ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড। তো ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ডটা এমন হয় যে আমাদের হার্শ হয় এবং এই ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ডে ইন্সপিরেশন আর এক্সপিরেশনটা সেম ডিউরেশনে থাকে এবং ইন্সপিরেশন আর এক্সপিরেশনের মাঝখানে একটা গ্যাপ থাকে। তাহলে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড কোন কোন কারণে হইতে পারে? ওই যে আমরা ভোকাল ফ্রেমিটাসের ক্ষেত্রে পড়ছিলাম 3টা সি। তাহলে ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড হতে পারে 3টা সি এর জন্য। কি কি? কনসোলিডেশন, ক্যাভিটেশন এবং কোলাপসের জন্য আমাদের ব্রঙ্কিয়াল ব্রেথ সাউন্ড হতে পারে। এছাড়া আমরা হচ্ছে কি যদি অবস্ট্রাকটিভ কোনো পালমোনারি ডিজিজ অর্থাৎ সিওপিডি হয়, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, সেক্ষেত্রে আমরা ভেসিকুলার উইথ প্রোলংড এক্সপিরেশন পাবো। কারণ অবস্ট্রাকশন হচ্ছে এক্সপিরেশনে আমাদের ঝামেলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা প্রোলংড এক্সপিরেশন পাবো। ভেসিকুলার উইথ প্রোলংড এক্সপিরেশন অর্থাৎ এক্সপিরেশনটা সময় অনেক বেশি হবে। এখন আমি পেশেন্টের ভোকাল রেজোনেন্সটা দেখে নিব। তো ভোকাল রেজোনেন্স দেখার ক্ষেত্রে আমি হচ্ছে পেশেন্টের গায়ে স্টেথোস্কোপ রাখার সময় বলবো যে বাবা আপনি আমি যতবার আপনার গায়ে স্টেথোস্কোপ রাখবো আপনি 3 বলবেন। বাবা, আমি যতবার আপনার গায়ে স্টেথোস্কোপ রাখবো আপনি 3 বলবেন, ঠিক আছে? 3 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 3। তাহলে আমি পুরো লাং ফিলটা বরাবর আমি ভোকাল রেজোনেন্সটা পেশেন্টের দেখে নিলাম। ভোকাল রেজোনেন্স ইনক্রিজ হতে পারে, ডিক্রিজ হতে পারে। তো ভোকাল রেজোনেন্স ইনক্রিজের কারণগুলো হচ্ছে ভোকাল ফ্রেমিটাস যে কারণে ইনক্রিজ হয়েছিল, ভোকাল রেজোনেন্স ইনক্রিজের কারণও সেম। ভোকাল ফ্রেমিটাস যে কারণে ডিক্রিজ হয়েছিল, ভোকাল রেজোনেন্স ডিক্রিজ হওয়ার কারণগুলো সেম। তাহলে সেক্ষেত্রে অস্কালটেশনের সময় ব্রেথ সাউন্ড শোনার সময় আমরা কিছু অ্যাডেড সাউন্ড পেতে পারি, যেমন আমরা হুইস পেতে পারি, আমরা ক্রিপিটেশন পেতে পারি, আমরা হচ্ছে প্লুরাল রাপ পেতে পারি। তো আমরা একটা একটা করে জানবো যে হুইস কি। হুইস হচ্ছে মিউজিক্যাল সাউন্ড প্রডিউস বাই টার্বুলেন্ট এয়ার ফ্লো থ্রু ন্যারো এয়ারওয়ে।
তো ন্যারো এয়ারওয়েটা কেন হইতে পারে? ব্রঙ্কোস্পাজমের কারণে হইতে পারে, অথবা এয়ারওয়ে সিক্রেশন বেশি হয়ে গেছে সেক্ষেত্রে হতে পারে। তাহলে হুইজের কারণ কি হইতে পারে? হুইজ যেহেতু ন্যারো এয়ারওয়ে, এক্সপিরেশনের সময় হুইজটা বেশি শোনা যায়। তাহলে এক্সপিরেশনের সময় হুইজ বেশি শোনা যায় মানে হুইজের কারণ হতে পারে ক্রনিক অবস্ট্রাক্ট, সিভিয়ার ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজে হতে পারে। তারপর হচ্ছে কি আমাদের অ্যাকিউট ব্রঙ্কাইটিসে হইতে পারে। তারপর হচ্ছে কি আমাদের এক্সাজারবেশন অফ ব্রঙ্কিয়েকটেসিস হইতে পারে, ব্রঙ্কিয়াল অ্যাজমাতে আমরা হুইজ পেতে পারি। তাহলে আমরা হুইজটা মেইনলি আমরা স্টেথোস্কোপ ছাড়াই শুনবো, বাট যখন আমরা স্টেথোস্কোপ বসাবো এরকম হুইজের মতো কিছু পেলে সেটাকে আমরা রঙ্কাই বলি। এরপর আমরা পেতে পারি ক্রিপিটেশন। তাহলে ক্রিপিটেশনটা কি? ক্রিপিটেশন হচ্ছে গিয়ে বাবলিং অর ক্র্যাকলিং সাউন্ড বলা হয়। এটা কেন হয়? এটা হয় হচ্ছে অ্যালভিওলাসের মধ্যে যদি ফ্লুইড জমা থাকে সেক্ষেত্রে এয়ার প্যাসেজের সময় ক্রিপিটেটিং সাউন্ডটা হয় বা ক্রিপিটেশন হয়। তাহলে ক্রিপিটেশনের কজ কি? ক্রিপিটেশনের কজ হতে পারে রিজলিউশন স্টেজ অফ নিউমোনিয়া, ব্রঙ্কিয়েকটেসিস হতে পারে, ইউনিল্যাটারাল হতে পারে, বাইল্যাটারাল হতে পারে। এছাড়া ডিপিএলডিতে আমরা হচ্ছে কি আমরা ক্রিপিটেশন পাই। এরপর আমরা পেতে পারি প্লুরাল রাপ। তা প্লুরাল রাপটা কি? প্লুরাল রাপটা হচ্ছে গ্র্যাটিং অর হচ্ছে লেদারি সাউন্ড, যেটা প্রডিউস হয় যখন ভিসেরাল প্লুরাটা মুভমেন্ট করে প্যারাইটাল প্লুরার সাথে ঘর্ষণ লাগে যখন, বা ভিসেরাল প্লুরাটা যখন প্যারাইটাল প্লুরার গায়ের সাথে লেগে মুভমেন্ট করে তখন হচ্ছে কি আমরা প্লুরাল রাপটা পাই। তো প্লুরাল রাপটা হচ্ছে কি আমাদের ইন্সপিরেশন এক্সপিরেশন বোধ সময় থাকতে পারে, এবং যখন আমরা হচ্ছে পেশেন্টকে বলবো শ্বাস নিয়ে ধরে রাখেন তখন হচ্ছে কি এই প্লুরাল রাপটা আর পাওয়া যাবে না, যেটা হচ্ছে কি আমাদের প্লুরাল রাপ থেকে পেরিকার্ডিয়াল রাপকে ডিফারেন্সিয়েট করে। তো আমাদেরকে অনেক সময় হচ্ছে অসকালটেশন ফাইন্ডিং বলতে বলে, যেহেতু সময় কম থাকে অনেক সময় শর্ট কেসে শুধু অসকালটেশনটা করতে বলে। তো অসকালটেশন ফাইন্ডিং বলার সময় আমরা অসকালটেশনে কি কি দেখেছি? আমরা দেখেছি ব্রেথ সাউন্ড আর আমরা দেখেছি ভোকাল রেজোনেন্স, আর কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা। তাইলে আমরা হচ্ছে গিয়ে আমরা বলবো যে অন এক্সামিনেশন অফ দ্য রেসপিরেটরি সিস্টেম অফ দিস ইয়ং জেন্টলম্যান রিভিলস দ্যাট breath sound is vesicular or bronchial or vesicular with prolonged expiration। দেন আমরা বলবো যে কোনো অ্যাডেড সাউন্ড আছে কিনা। তো আমরা বলতে পারি হচ্ছে কি there is wheeze or rhonchi present all over the lung field। দেন হচ্ছে কি আমরা বলবো vocal resonance is normal or increased or decreased। এখন কোন রিজিয়ন থেকে হচ্ছে কি ইনক্রিজ বা ডিক্রিজ পেয়েছে সেটাও আমাদেরকে বলে দিতে হবে। যেমন ধরো হচ্ছে কি আমরা পেলাম যে লেফট সেকেন্ড ইন্টারকোস্টাল স্পেস থেকে লেফট ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস, তাহলে আমরা বলবো যে vocal resonance is increased from left second intercostal space to left fourth intercostal space along the mid clavicular line অথবা mid axillary line, এটাও আমরা বলে দেব।